করি ভুবাহ স্বাহ তৎসবিতুর্বহরিণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনি বলভদ্র সুভদ্রাভ্যং জগন্নাথ যতি নমঃ। জগন্নাথ যতি নমঃ বলিয়ে মহাপুরুষ অচ্যুতানন্দজি কি শুদ্ধি জানি জ্ঞানী গুণী মণ্ডলী, আজির অধ্যায়ের আলোচনাকে আপনার স্বাগত জনাওছু। আজির মালিকা বচনর আলোচনার আমি আলোচনা করিয়া যাচ্ছি। অচ্যুতানন্দ মহাপুরুষঙ্কু শিষ্য রামচন্দ্র পচারুচনে, গুরুদে সবু যুগরে প্রলয় কেতবে আসে? সবু যুগর শেষ সময়ের প্রলয় হি আসে না হে গুরুদেব? সে প্রলয় আসবার সবু যুগের সূচনা সংকেত সব কন? এবং আলোচনা শেষের জন ভক্তর না আমি কহব, কি সে ভক্ত, কন তার না, কোটি তার জন্ম হয়েছিল? অচ্যুতানন্দ কহিলে, কলে পাঁচ তিন তের এগার থই, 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 পাঁচ চারি ঠুল করিব তহি, পাঁচ চারি ঠুল করিব তহি, মন হো প্রলয় কো জানিব, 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 পরম তুলে যাই ন মিশিব, পরম তুলে যাই ন মিশিব। কলে পাঁচ তিন তের এগার থই, পাঁচ চারি ঠুল করিব তোহি, পারিবু যেবে করি ভিন্ন ভিন্ন, পাই পারিবু তু প্রভুঙ্ক চিহ্ন, মন হো প্রলয়কু জানিবু। সেই সময় তু প্রলয়কু দেখিবু, প্রলয় ঘটিব সংসার, প্রলয় আসবার সংকেত কোণ? প্রলয় কেতে প্রকার গুরুদেব? অচ্যুত কহিলে, প্রলয় মহিমা এবে কহিবাক শুণ বাবু, কহিবাক শুণ, যুগান্ত কালে সমস্তে লভন্তি মরণ বাবু, লভন্তি মরণ, যুগান্ত কলে প্রলয় মহিমা এবে কহিবাক শুণ, যুগান্ত কালে সমস্তে লভন্তি মরণ। যুগান্ত যুগর অন্ত মানে শেষ, যেতবে হুয়ে সেতবে সমস্তে মরন্তি। যে ঘড়িছি ধরা সরা বণ উপাড় বাবু, বণ উপাড় করিছি জহ্ন তারা সুনায় সংসার বাবু, সুনায় সংসার, যে গড়িছি ধরা সরা বণ উপাড়, যে গড়িছি জহ্ন তারা সুনায় সংসার, কি প্রভু গড়িছেন? গড়িছি মণিষ যিয়ে খঞ্জি অছি পিণ্ড বাবু, খঞ্জি অছি পিণ্ড, আইছারে নাশ হেব সকল ব্রহ্মাণ্ড বাবু, সকল ব্রহ্মাণ্ড, বলে গড়িছি মণিষ যিয়ে খঞ্জি অছি পিণ্ড, যে মানিষ গড়িছি পিণ্ড দিয়ে গড়িছি, তা ইচ্ছার নাশ হব সকল ব্রহ্মাণ্ড।
ଏ ସକଳ ବ୍ରହ୍ମାଣ୍ଡ ପ୍ରଳୟ ଜଳରେ ନାଶ ହେଇଯିବ। ଶିଷ୍ୟ ରାମଚନ୍ଦ୍ର କହିଲେ ଗୁରୁଦେବ, ଭଗବାନ ସୁନ୍ଦର ସୃଷ୍ଟିକୁ ତିଆରି କରିଛନ୍ତି, କୁମ୍ଭାର ଗୋଟିଏ ମାଠିଆ ତିଆରି କଲା ଭଳି, ସେ ମାଠିଆକୁ ଯଦି ଭାଙ୍ଗି ଦିଏ ତାହେଲେ ତାକୁ କଷ୍ଟ ହବନି। ଯଦି କାରିଗର ଗୋଟେ ଖେଳନା ତିଆରି କରିଛି, ମୂର୍ତ୍ତି ଗଢ଼ିଛି, ସେ ମୂର୍ତ୍ତି ଯଦି ଭାଙ୍ଗି ଦିଏ ନିଜେ ନିଜ ନିଜେ ନିଜର ସୃଷ୍ଟିକୁ କେମିତି ନଷ୍ଟ କରିବ ନା? ରାମଚନ୍ଦ୍ରରେ ଗଢି ନ ଭାଙ୍ଗିଲେ ସୃଷ୍ଟି କାହିଁ ଠାବ ହନ୍ତା ବାବୁ, କାହିଁ ଠାବ ହନ୍ତା, ଏଣୁ କରି ନାଶ କଲେ କରମ କରତା ବାବୁ, କରମ କରତା। କହିଲେ ଭଗବାନ ସୁନ୍ଦର ସୃଷ୍ଟି ଗଢ଼ିଛନ୍ତି, ଜହ୍ନ ତାରା ଗଢ଼ିଛନ୍ତି, ସୁନା ସଂସାର ଗଢ଼ିଛନ୍ତି, ମଣିଷକୁ ତାର ରକ୍ଷଣାବେକ୍ଷଣ କରିବା ପାଇଁ ପଠେଇଛନ୍ତି ସୃଷ୍ଟିକୁ ପଠେଇଛନ୍ତି। ଇଏ ସୃଷ୍ଟି ହେଉଛି ଗୋଟେ ଉଦ୍ୟାନ ବଗିଚା, ଇଏ ବଗିଚାର ସିଏ ଯତ୍ନ ନବ, ଦେଖଭାଲ କରିବ। ସ୍ୱାର୍ଥ ନୁହେଁ, ପରମାର୍ଥ ଭାବନା ନାହିଁ, ନିଜର ନୁହେଁ, ଜଗତର ମଙ୍ଗଳ ଚିନ୍ତା କରିବ। କିନ୍ତୁ ଯଦି ସେ ଠିକ ନ କରିପାରିଲା, ଯେତେ ବଡ଼ ଦାୟିତ୍ୱ ସେତେ ବଡ଼, ଯେତେ ବଡ଼ ପଦବୀ ସେତେ ବଡ଼ ଗୁରୁ ଦାୟିତ୍ୱ। ମନେ ରଖନ୍ତୁ ଏ କଥା, ଯାହାକୁ ଯେତେ ବଡ଼ ପଦବୀ ପ୍ରଭୁ ଦେଇଛନ୍ତି, ଯେତେ ବଡ଼ ଦାୟିତ୍ୱ ନୁହେଁ, ପଦବୀ ସହିତ ଗୁରୁ ଦାୟିତ୍ୱ ମଧ୍ୟ ବଢ଼ିଯାଏ। କିନ୍ତୁ ଅଚ୍ୟୁତ କରେ ସୃଷ୍ଟି କାହିଁକି ପ୍ରଳୟ ଜଳରେ ବୁଡ଼ିବ ନା? ରକ୍ଷକ ଭକ୍ଷକ ହେବେ ଘୋର କଳି କାଳେ ବାବୁ, ଘୋର କଳି କାଳେ ସର୍ବେ ପୁଣି ନାଶ ଯିବେ ପ୍ରଳୟର ଜଳେ ବାବୁ, ପ୍ରଳୟର ଜଳେ ରକ୍ଷକ ଭକ୍ଷକ ହେବେ ଘୋର କଳି କାଳେ। ଯିଏ ରକ୍ଷକ, ଯାହା କାନ୍ଦରେ ବେଶୀ ଗୁରୁ ଦାୟିତ୍ୱ, ଯେତେ ବଡ଼ ପଦବୀ ସେତେ ଦାୟିତ୍ୱ ବଢ଼ିଯାଇଥାଏ। କିନ୍ତୁ ଯିଏ ଦେଶର ରକ୍ଷାକର୍ତ୍ତା, ଯିଏ ଦେଶର ସୁରକ୍ଷା ଦାୟିତ୍ୱରେ ଥିବ, ମହାପୁରୁଷ କହିଲେ ସେଇ ଭକ୍ଷକ ସିଏ ଭକ୍ଷଣ କରିବ ନାଇଁ। ଆଜି ହଉନି କି ସମାଜରେ ଆପଣ ଦେଖିବେ, ଯାହାକୁ ଆମେ ଆଜିର ସମାଜରେ ସେତେବେଳେ ଯଦି ଅତୀତ କାଳକୁ ଆମେ ଚାଲିଯିବା, ଅତୀତକୁ ଯଦି ଚାଲିଯିବା ପୁରାଣ ଯୋଗକୁ, ରାଜାମାନେ ନିଜ ସ୍ୱାର୍ଥ ଦେଖୁନଥିଲେ ନାଇଁ, ରାଜାମାନେ ନିଜ ସ୍ୱାର୍ଥ ଦେଖୁନଥିଲେ, ପ୍ରଜାମାନଙ୍କ ହିତରେ ରାଜାଙ୍କର ହିତ ଥିଲା ନାଇଁ। କିନ୍ତୁ ଆଜି କ'ଣ ହେଇଛି ବୋଲି ଏ ମହାପୁରୁଷ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ଜୀ କି ଶୁଦ୍ଧି ଜ୍ଞାନ ଜ୍ଞାନୀ ଗୁଣୀ ମଣ୍ଡଳୀ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷ କହିଲେ, ଯାହାଙ୍କ ଉପରେ ରକ୍ଷାର ଦାୟିତ୍ୱ, ପ୍ରଜାମାନଙ୍କର ହିତରେ ରାଜାଙ୍କର ହିତ ନାଇଁ ଆଗରୁ ଥିଲା, କିନ୍ତୁ ବର୍ତ୍ତମାନ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମାଳିକାରେ ଲେଖିଛନ୍ତି, କହିଲେ ବାବୁରେ ରାଜା ଏ ସା ଘୁଣା ହେବେ ପ୍ରଜା ଏ ମୂର୍ତ୍ତାର ବାବୁ, ପ୍ରଜା ଏ ମୂର୍ତ୍ତାର କାଳର ଦୃଶ୍ୟ ମହାଭୟଙ୍କର ବାବୁ, ମହାଭୟଙ୍କର। କଲେ ରାଜା ଏ ଶାଗୁଣା ହେବେ ପ୍ରଜା ଏ ମୁର୍ଦ୍ଦାର। ଆଜି ହେଇନି କି ସମାଜରେ? ଆଜି ରାଜତନ୍ତ୍ର ଆପଣ ଦେଖନ୍ତୁ, ଏ ରାଜତନ୍ତ୍ର ପରିବର୍ତ୍ତନ ଯେତେବେଳେ ଅତୀତ ଥିଲା, ମନେ ଦେଖି ଶୁଣନ୍ତୁ ଏ କଥା, ଅତୀତ ଯୁଗକୁ ଆମେ ଚାଲିଯିବା ପୁରାଣ ଯୁଗକୁ, ରାଜାମାନେ ଶାସନ କରୁଥିଲେ ପ୍ରଜାମାନଙ୍କର ହିତ ନାଇଁ, ଛଦ୍ମ ବେଶରେ ଯାଉଥିଲେ, ମୋର ଶାସନ ଦ୍ୱାରା, ମୋ ଶାସନ ଦ୍ୱାରା ମୋ ପ୍ରଜାମାନେ ସୁଖରେ ଅଛନ୍ତି ତ, ଖୁସିରେ ଆନନ୍ଦରେ ଅଛନ୍ତି ତ, ଶାନ୍ତିରେ ମୋ ପ୍ରଜାମାନେ ଅଛନ୍ତି ତ, କେହି ଅଭାବ ଅସୁବିଧାରେ ମୋ ପ୍ରଜାମାନେ ନାହାନ୍ତି ତ, ଏ ଘଟଣା ଗୁଡ଼ିକ ଦେଖିବା ପାଇଁ ରାଜାମାନେ ପୁରାଣ କାଳରେ ଅତୀତରେ ଛଦ୍ମ ବେଶରେ ସବୁ ବୁଲୁଥିଲେ, ନିଜ ପୋଷାକରେ ରାଜ ପୋଷାକରେ ବୁଲୁନଥିଲେ। କାହିଁକି ନା ରାଜକୋଷ ପୋଷାକରେ ଯଦି ବୁଲିବା ତାହେଲେ ତାଙ୍କ ସେବକମାନେ ଦେଖିବେ, ହି ହି ଆମର ଲୋକ ରାଜା ଆସୁଛନ୍ତି, ଏପଟେ ତମେ ଭଲକି ସବୁ ଲୁଚେଇ ନାଚେଇ ଦିଅ, ତମେ ଯେଉଁ ଯାହା ଖାଉଛ ନାଇଁ ନାଇଁ ତାକୁ ସବୁ ଲୁଚେଇ ଦିଅ, ଭଲ ଜିନିଷ ତମକୁ ଦେଉଛ ତାକୁ ଖାଅ, ରାଜା ଦେଖିବେ ଯେମିତି ନାଇଁ ମୋ ଶାସନରେ ଭଲରେ ଅଛନ୍ତି ମାନେ ନା। ଏଇଭଳି ଥିଲା, ବର୍ତ୍ତମାନ ସମୟରେ ରାଜନୀତି ସ୍ତର ଏଭଳି ହେବ,
রাজা মানে শাগুণা হবে, প্রজা মানে মূর্ধার হবে। সেতবে রাজকোষরু ধন দৌলে প্রজা মানকর সেবা পাই দুইখানা দেখুন কণ পরিস্থিতি হচ্ছে। সেই মহাপুরুষ লিখলে রাজকরমি মানে চোরি যে করিবে রাজস্ব নিজ স্বভাবি, রাজস্ব নিজ স্বভাবি হে সুজনে রাজস্ব নিজ স্বভাবি, রাজস্ব জাগারে তালা যে পড়িব অমলা তন্ত্রে চাবি, শোন সুজনে গুণি কাল আসি লাড়ি হে শোন সুজনে গুণি। কহিলে রাজকর্মী মানে চোরি যে করিবে রাজস্ব নিজস্ব ভাবি। কলিযুগ শেষর প্রলয়র হচ্ছে সংকেত। রাজকর্মী মানে চোরি যে করিবে রাজস্বকে নিজস্ব ভাবিকি, আও এইভাবে অমলা তন্ত্ররে চাবি পড়িব বলি 600 বর্ষ তলে অচ্যুতানন্দ মালিকার লিখে দিয়েছিলেন। কারণ মিছ না অক্ষর অক্ষরে দেখুন সত হয়েছে। রাজা এইজনে শাগুণা, প্রজাই আজি মূর্তা। অতীত কালকু চালি যা, কিন্তু আগুক সেইভাবে গোটে সুবর্ণ যুগ আসুচি। সন্ত সুরদাস কহিলে ইয়াপরে রামরাজ্যর প্রতিষ্ঠা হব, চারিআড়ে আপনার দেখবে সত্যর বানা উড়ব, ধর্মতন্ত্র রাজতন্ত্র দ্বারা পরিচালিত হব, রাজনীতি ক্ষেত্রক সেইভাবে ধার্মিক সম্পন্ন ব্যক্তি মানে আসবে, যে সদাচারী, যে নীতি নিয়মক পসন্দ চালিয়া পসন্দ করতে নীতি নিয়মরে, যে আধ্যাত্ম ধর্ম আকু বিশ্বাস করতে ঈশ্বরীয় ন্যায় উপরে যাঙ্কর বিশ্বাস রই থাকে, ভগবান স্থিতি উপরে ঈশ্বর স্থিতি উপরে যাঙ্কর বিশ্বাস রয়েছে, সেই মানে রাজনীতি ক্ষেত্রকু আগুক আসবে, রাজনীতির বিরাট পরিবর্তন আগুক হব। দেখবে আপনার লেখিকি রকম এই কথা, রাজনীতি স্তর বিরাট পরিবর্তন আগুক হব। সেইভাবে লোক মানে আসবে রাজনীতি ক্ষেত্রকু, যাকি মানে ধর্মতন্ত্র দ্বারা রাজতন্ত্রকু পরিচালিত করিবে। আগরু থিলা, কিন্তু মহাপুরুষ কহিলে কহিলে বাবুরে কলিযুগ শেষবেলে কোন বিরাট পরিবর্তন হব। প্রলয় মহিমা এবে কহিবাক শুণ তোতে, কহিবাক শুণ যুগান্ত কালে সমস্তে লভন্তি মরণ বাবু, লভন্তি মরণ এ যুগান্ত সময় আসিগলে, যুগর শেষ সময় আসিগলে। মহাপুরুষ কুচন্ত যে অন্যায় অনীতি দুর্নীতি দুরাচার এইভাবে কর্ম করুবে সেসব প্রলয় জলরে নাশ যাবে, সর্বে পুঁি নাশ যাবে, প্রলয়র জলে নাশ হয়ে যাবে রহবে। আও ব্রহ্মা বইলে প্রথমে ইন্দ্র নাশ হলে বাবু, ইন্দ্র নাশ হলে ইন্দ্র মরিবা কোমেঘ জল নবর্ষিলে বাবু, জল নবর্ষিলে বলে ব্রহ্মা বইলে প্রথমে ইন্দ্র নাশ গলে, প্রথমে ইন্দ্র কলে যে শাসন করিবে। যুগান্ত সময়রে, যুগর পরিবর্তন সময়রে, যুগর শেষ সময়রে বা প্রলয় সময়রে মহাপুরুষ কহুচন্তি যদি ইন্দ্র ভলি নৃপতি মানে মধ্য মৃত্যুবরণ করিবে, নৃপতি মানে তি মর্তে ন রহিবে কেহি বাবু, ন রহিবে কেহি নয়নে দেখি বহুদিন অচ্যুত কইরি না, অচ্যুত কইরি নৃপতি মানে টি মর্তে ন রহিবে কেহি, নয়নে দেখিব দিন অচ্যুত কই, দিন অচ্যুত কচি তো নেত্রে দেখিব নৃপতি মানে কেই রহিবে নাহি মর্তীয় মণ্ডল। এইভাবে সময় আসিব ইন্দ্র বলি নৃপতি মধ্যে বিনাশ প্রাপ্ত হবে বুঝলে। আও ইন্দ্র মরিবাক মেঘ জল ন বর্ষিলে, ইন্দ্র বলি নৃপতি মানে যদি নাশ হবে
জল বর্ষা হব না, বৃষ্টি অভাব হব। কহিলে জল বৃষ্টি ন করতে জন্তু গলে না সবাবু, জন্তু গলে না জন্তু মরন্তে, ধূম উঠিলা আকাশ ধূম উঠিলা আকাশ। ফলে জল বৃষ্টি ন করতে জন্তু, প্রলয়টা কেমিতি হচ্ছে দেখুন, প্রলয়টা কেমিতি হব। কলে জল বৃষ্টি ন করতে জন্তু গলে নাশ, প্রথমে ইন্দ্রবলি নৃপতি নাশ হয়ে যাবে কলিযুগরে, প্রলয় সময় বড় বড় লোক সব মরিবে। অচ্যুতানন্দ মহাপুরুষ মালিকার লিখিছেন, নিউজ আপনার শুণু না পড়ু না, পেপরে দেছি যে বৈজ্ঞানিক মানে ঘোষণা কলে আগক অনাহার পড়ব, খাদ্য সংকট দেখা দেব। কলে বিংশঙ্কর ওড়িশা দেশরে হইব ফসল হানি, আউ হইব ফসল হানি হে সুজনে, হইব ফসল হানি দিন কো দিন হো হইব মরগ, ফসল ভোগিবে প্রাণী সুড সুজনে গুড়ি, বিড় কাল আসি লাডি হে সুড লেখিকি রাখন্তু এ কথা, মহাপুরুষ লিখিছেন ইয়া হি হব আগ এ ঘটনা আপন মানে দেখিবে। তেমন সেইপি কহিলেন জল বৃষ্টি ন করতে জন্তু গলে নাশ, জন্তু এ মরতে ধূম উঠিলা আকাশ, যদি জন্তু নাশ যাবে ধূম উঠিব আকাশ, ই প্রলয় কালর সূচনা বলি এ মহাপুরুষ অচ্যুতানন্দ জি কি হে জ্ঞানীগুণী মন্ডলী সত্যি জানি। সবু যুগরে প্রলয় কেতবে আসে আতেবে আসে সে সময়ের সংকেত গুড়ি সব কন, অচ্যুতানন্দ মহাপুরুষ কুচন বলে বাবুরে জল বৃষ্টি ন করতে জন্তু গলে নাশ, আন্তু এ মরতে ধূম উঠিলা আকাশ, জন্তু এ মলে আকাশের ধূম। আজ দেখু না জন্তু মরু না, ধীরে ধীরে হাতি সংখ্যা কমিগলে, বাঘ সংখ্যা কলি কমিগলে, জন্তু মানক সংখ্যা সমাজের আজ মনুষ্য সংখ্যা বড়ুছে, একমাত্র প্রাণী মনুষ্য জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, জন বড়ুচার কিন্তু জন্তু কমুচার, জন বড়ুচার জন্তু কমুচার, জন্তু কলে হাতি সংখ্যা কম কমি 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 যাচ্ছে, ডাইনোসর থেলে তাঙ্ক সংখ্যা আউ নাই অছি না, লোপ হয়ে পৃথিবীতে, শাগুণা বংশ থিলে সে মধ্যে বিলোপ হওয়াকে বসলে, শাগুণা সংখ্যা জন্তু সংখ্যা সে মধ্যে বিলোপ হলে, সেইভাবে হাতি সংখ্যা ধীরে ধীরে কমিগলা, সিংহ সংখ্যা ইয়ে জন্তু সংখ্যা কমিগলা, বাঘ সংখ্যা ইয়ে মধ্যে কমিগলা। তেমন মহাপুরুষ কলে জন্তু এ ক্ষয় হেবে। আজকাল জঙ্গলে নিয়া লাগুছে, জঙ্গলে যেত নিয়া লাগুছে আমি তো গছ গোটি লগাই পু না, কিন্তু জঙ্গল নষ্ট করিয়া দিগরে সেই দিগরে তৎপর, কিন্তু না নিজ গছ গোটি জীবনরে আমি প্রকৃতর ঋণী, সমাজের আমি ঋণী, পবন আমি গ্রহণ করছি, অম্লজান আমাকে বৃক্ষ দেছি, প্রতিদানরে আমি কেইটা গছ লগাইছে লগাইছে না, দিন নিজের বাড়ি বগিচারে গছ গোটিয়ে দুইটি আপন মানে লগাত, এবং যেমনি আমি পুয় ঝিওর যত্ন আমি নৌচন্দে না, আমার পুয় ঝিওর যেমনি আমি যত্ন নৌচন্দি, সেইভাবে বাড়ি বগিচারে গছ গোটিয়ে লগাই, হে জ্ঞানী গুণী মন্ডলী, বৃক্ষ লগাইবা ধারিকে ধারি, বুঝলে ধরণী মা কোন পিঁধিছি সবুজ শাড়ি, গছ লগাইবা ধারিকে ধারি, এ ধরণী মা সবুজ শাড়ি আমি পিঁধেবা কেমিতি না, গছ লগাইবা ধারিকে ধারি, নিজের বাড়ি বগিচারে গোটিয়ে গছটিয়ে লগাই, নিজের পুয় ঝিওর যেমনি আমি যত্ন নৌছে সেইভাবে যত্ন আপনার নিয়ন্ত, কাহিঁকি না আমি তার ঋণী, তাঠার অম্লজান গ্রহণ কলে দেলে অঙ্গার কামড় না, গোটিয়ে গছ লগাত। তেমন মহাপুরুষ কহিলে এই কথা, জঙ্গল আজ ক্ষয় হচ্ছে, জঙ্গল থাকা জীবজন্তু মানে আজ নষ্ট হচ্ছেন, আহরি মধ্যে মানুষ তাঁকু শিকার করুছি না, তার প্রকৃতির বালান্স রহব না, প্রকৃতির যে বালান্স রয়েছে রহব না, প্রকৃতি অসন্তোষ আজ হয়ে যাই, তার কারণ কন না, সংখ্যা ধীরে ধীরে সে কমুছে, দেখ
যে পশু সংখ্যা জন্তু সংখ্যা কমিবা ফলরে প্রকৃতি আজ অসন্তুলিত হয়ে যাচ্ছে। আর প্রকৃতি অসন্তুলিত হলে প্রকৃতির প্রলয় আসবা অসম্ভব নুহ, প্রলয় আসিব। ইয়ে তো হচ্ছে অচ্যুতানন্দ মহাপুরুষ মালিকার লেখিলে, আকাশ ধূম হে বারো ঘটিলা তীর বাবু ঘটিলা পতি হইলা সংসার বাবু হইলা সংসার। যেতবে জল বৃষ্টি ন করতে জন্তু গলে নাশ, আউ জন্তু এ মরতে ধূম উঠিলা আকাশ। তেমন মালিকা মাধ্যমে মহাপুরুষ যে সচেতনতা সমাজের লোক মন ভিতরে সৃষ্টি করেছেন তাকে মানিকি আমি চলিলে হুয়েত প্রলয়ের আমি উদ্ধার পাইযা, প্রলয়ের আমি রক্ষা পাইযা। আজি তো সময় হয়েছি, আসন্ত বাণীকে বিরাম দেওয়া প্রভুঙ্কর নাম নেই। কিন্তু তাপূর্বে জন ভক্তর না কহা, কোণ তার না সতেপুর গ্রামর তের কদম্বরে কেশব বাবাজী নামের জন ভক্ত জন্ম হয়েছিল, ক্ষীরের যজ্ঞের আহুতি দৌথিব বলে অচ্যুতানন্দ মহাপুরুষ মালিকা শাস্ত্রে লিখিদেলে। জ্ঞানীগুণী মন্ডলী, ভক্ত না করবে আপন ঠাব করবি, আজ তো সময় হয়েছে, আসন্ত বাণীকে বিরাম দেবা শ্রী প্রভুঙ্কর নাম নেই। কে গোবিন্দ জয় জয় গোপাল, জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল, জয় জয় রাধা রমণ হরি গোবিন্দ, জয় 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 রাধা রমণ হরি গোবিন্দ, জয় জয় গোবিন্দ, জয় জয় গোপাল, জয় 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 গোবিন্দ, জয় জয় গোপাল, জয় জয়। সেথি জানি জ্ঞানীগুণী মন্ডলী, আজি পে আসন্তু বাণীকে এঠারে বিরাম দেবা, পুণি আসন্দা থিয়ারে ভেট হেবা। রহুচু হরিওম, শান্তি হি শান্তি হি শান্তি হি, সর্বারিষ্ট সুশান্তির ভবতু।